প্রিয় দর্শক, হেলথ বাংলা নিউজ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব আপনার শিশুর সর্দি কাশি ও জ্বর হলে চিকিৎসকের কাছে না গিয়ে কিভাবে আপনি নিজেই ঘরোয়া উপায়ে তা নিরাময় করতে পারেন। এর জন্য আপনার যা প্রয়োজন, তুলসী পাতা ও মধু। গাছ থেকে তুলসী পাতা ছিঁড়ে তা পানিতে পরিষ্কার করে একটি বাটিতে নিন। এবার হাত দিয়ে সেগুলো পিষে পাতার রস বের করুন। একটি পাত্রে 1 চামচ তুলসী পাতার রস ও 1 চামচ মধু নিন। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশ্রণটি তৈরি করুন। এটি আপনার শিশুর বয়স অনুযায়ী 1 থেকে 2 বছর বয়সের শিশুদের 1 চামচ করে দিনে 3 বার ও 2 থেকে 5 বছর বয়সের শিশুদের 1.5 চামচ করে দিনে 3 বার খাওয়ার পর খাওয়াবেন। এটি খুব ভালো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, যা আপনার শিশুর সর্দি কাশি ও জ্বর নিরাময়ে দারুণ কাজ করবে। যেসব বাচ্চাদের সারা বছর ঠান্ডা লেগে থাকে, সেসব বাচ্চাদের ঠান্ডা নিরাময়ে এটি দারুণ কার্যকরী। এই মিশ্রণটি প্রাপ্তবয়স্করাও খেতে পারবেন, সেক্ষেত্রে 2 চামচ বা তার বেশি পরিমাণে খেতে হবে। বড়দের জ্বরে তুলসী পাতার রসের সাথে দারুচিনির গুঁড়ো মিশিয়ে একসাথে সেবন করলে ভালো ফল পাবেন। এছাড়া চায়ের সাথে তুলসী পাতার রস মিশিয়ে খেতে পারেন। যাদের মুখের দুর্গন্ধ ও গলা ব্যথার সমস্যা রয়েছে, তারা গরম পানিতে তুলসী পাতার রস মিশিয়ে গড়গড়া করুন। আপনার গলা ব্যথা এবং মুখের দুর্গন্ধ চলে যাবে। তুলসী পাতার রস সম্পূর্ণ প্রাকৃতিক, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর তুলসী পাতার রস এবং মধু সমপরিমাণে মিশিয়ে আপনি চাইলে ফ্রিজে সারাদিনের জন্য আপনার বাচ্চার জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আর তুলসী পাতা সচরাচর পাওয়া যায় গাছ টব সহ কিনে। আপনার যারা শহরে থাকেন তারা বারান্দায় বা সিঁড়ির পাশে রেখে দিতে পারেন। প্রয়োজন অনুযায়ী আপনি তুলসী পাতা ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন। আর আমাদের চ্যানেলের নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করুন। তাহলে পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথে আপনি তা পেয়ে যাবেন। ধন্যবাদ।